পটল কুমার গানওয়ালা। বাবাই, তোর বাবাই পটল। বাবাই গান খুব ভালো, তাই না রে পটল? এখন তোর বাবাইয়ের গান ভালো। এতদিন আমার গান তোর কাছে খুব ভালো ছিল, আর এখন বাবাইয়ের গান ভালো হয়ে গেছে। হ্যাঁ, হবেই তো পটল, খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক। এখন তো তোর কাজ পুড়িয়েছে আমার কাছে, তাই আমার গানেরও আর ভালো হয়ে লাভ নেই তোর কাছে। স্বার্থপর মেয়ে একটা, ঠকবাজ। কেন তোরা এমন করলি বলতো পটল? কেন এমন করলি আমার সঙ্গে? আমি তো বিশ্বাস করেছিলাম তোদের সঙ্গে। ঠিক আছে, রঞ্জিত আমার পিঠে ছুরি মেরেছে, মানলাম ওর রাগ ছিল আমার ওপরে। রঞ্জিতের লোভ ছিল অদিতির ওপরে, তাই আমার সংসার ভাঙতে চেয়েছিল। কিন্তু তোরা কিরে, কি গতি করেছি রে পটল? আমার সঙ্গে কিসের শত্রুতা ছিল তোদের, যে তোদের বিশ্বাস করার এত বড় দাম দিতে হলো আমাকে? আমি শুধু এইটুকু জানতেই আপনাদের কাছে এসেছি সুভাগা। কি হলো, উত্তর দেবেন না? উত্তর দেবেন না? দাও, আরে উত্তরটা দাও সুভাগা, দেরি করছো কেন? তোমার কোনো উত্তরই উনি আর বিশ্বাস করবেন না, আমি জানি। মল্লিক, আমরা তো কোনোদিনও আপনার কোনো ক্ষতি চাইনি, তাহলে কেন বলছেন এসব কথা? আমি তো কিছুই বুঝতে পারছি না। বুঝতে পারছেন না নাকি না বোঝার ভান করছেন? আপনারা সবাই না ওই রঞ্জিতের কথা এসব করেছেন। আপনি, পটল, রঞ্জিত, আপনারা সকলে একে অপরকে আগে থেকে চিনতেন। আমি জানি সুভাগা, আমি সবাই বুঝেছেন এবার? পটেশ্বরী, রঞ্জিত ব্যানার্জি, আরে আসুন আসুন আসুন। আরে আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম, এতক্ষণ কান ধরে টানছিলাম, এখন স্বয়ং মাথা চলে এসেছে। কংগ্রাচুলেশনস মিস্টার রঞ্জিত ব্যানার্জি, আপনার আর সুভাগার বিবাহিত জীবন সুখের হোক। ছোট বাবু, ও ছোট বাবু, তুমি আমার কথাটা একটিবার শোনো, একটিবার। কি শুনবো পড়ো, কি শুনবো? আর কোনো কথা বলিস না তুই, আর আমাকে বোকা বানাবার চেষ্টা করিস না। এবার আমি যা বলবো তুই শুনবি, আমার কথা শোন তুই এবারে। তুই জানিস পটল, আমি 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 তোর মতো একটা সন্তানের স্বপ্ন রোজ দেখতাম। পটল, পটল, আয়।
আমি ঠাকুরকে রোজ বলতাম যে আমার পটলকে আমার জীবন থেকে কেড়ে নিও না ঠাকুর, কেড়ে নিও না। কিন্তু আজ বলবো ঠাকুর, এমন সন্তান তুমি কাউকে দিও না। কাউকে না। যতটা ভালোবেসেছিলাম তোকে ততটাই অভিশাপ দিয়ে গেলাম। অভিশাপ দিয়ে গেলাম। অভিশাপ দিয়ে গেলাম। তুই যেমন আমায় ঠকিয়েছিস ঠিক তেমনই তুইও ঠকবি। আমার ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলেছিস তুই, তাই তুইও কখনো ভালোবাসা পাবি না পটল। কোনোদিনও না। কাউকে কিন্তু আজ বলবো ঠাকুর, এমন সন্তান তুমি কাউকে দিও না। যতটা ভালোবেসেছিলাম তোকে অভিশাপ দিয়ে গেলাম। আমার ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলেছিস তুই, তাই তুইও কখনো ভালোবাসা পাবি না পটল। বাবা আমায় অভিশাপ দিতে পারে না। বাবা তুমি সব ভুল জানো গো বাবা, তুমি সব ভুল জানো। ভুল জানো চলে গেলে কি করে হবে? ঠিকটা জানাতেই হবে বাবাকে। জানাতে বাবাকে তো আমি ঠকাইনি, সত্যিটা আমাকে বলতেই হবে। ছোট বাবা সুজন এখানে আপনার কাছে এসেছিল? এসব আপনি কি বলেছেন মিস্টার মল্লিককে? কেন বলেছেন যে আপনার সঙ্গে নাকি আমার বিয়ে ঠিক হয়েছিল? কে সাহস দিচ্ছে আপনাকে সব বলার? বলুন, উত্তর দিন আমায়। আপনার জন্য, সব আপনার জন্যে, শুধু আপনার জন্য মিস্টার মল্লিক আমাকে ভুল বুঝলেন। আমাকে একা নয়, উনি পটলকেও ভুল বুঝলেন। আপনার জন্যে, সব আপনার জন্যে। বিশ্বাস করুন, আমি নিজেকে নিয়ে ভাবি না, আমি ভাবি না নিজেকে নিয়ে। কিন্তু পটল, মিস্টার মল্লিক যে পটলকে ঠকবাজ ভাবছেন, ওকে ভুল বুঝছেন। এখন পটল কি করে বোঝাবে ওই মিস্টার মল্লিকের আসল মেয়ে? তোকে যতটা ঘেন্না করব
সেই ঘেন্নাও তোকে কেউ কোনোদিন করবে না। এবার দেখ পটল, যেমন করে তুই আমাকে ঠকিয়েছিস আমিও তোকে ঠকাবো। পটল কুমার গানওয়ালা। চলো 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 পাল্টাই।